আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আপনাদেরকে একটা চমক দেখাচ্ছি, সেটা হচ্ছে দেখেন, আমি এই মুহূর্তে আছি কোথায় বলতে পারেন? আপনাকে হয়তো দেখলে আমার চারপাশটা আপনারা দেখতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আহ, আশেপাশে অনেক গাছপালা, ওখানে একটা নার্সারি আছে, একটা জঙ্গলের মতো পরিবেশ। হয়তো ভাবতেছেন আমি এই মুহূর্তে বাংলাদেশের কোনো গ্রামগঞ্জে আছি। আসলে তা নয়, আমি কিন্তু বর্তমানে সিঙ্গাপুরের মাটিতে আছি। সিঙ্গাপুরে আছি আপনার এটা ওই ক্লেমেন্টি। ক্লেমেন্টিতে এখানে আপনার সিঙ্গাপুরে যে আগে ট্রেন চলতো, যে ট্রেনের রাস্তা আজও অক্ষত অবস্থায় আছে। দেখেন সেই রাস্তাটা,